হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে চিকেন ডোনাটস রেসিপি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। একটি ব্লেন্ডার জারে 1 কাপ সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, 500 গ্রাম চিকেন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, 3 চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। বাইন্ডিংসের জন্য 4টা ব্রেড দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে সবকিছু একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 3 চামচ কর্নফ্লাওয়ার। ভালো মতো মেখে নিতে হবে। এ পর্যায়ে হাতে তেল মেখে কিছুটা খামির নিয়ে ডোনাটসে শেপ করে নিতে হবে। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে ডোনাটসে শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে একটি নজেল নিয়েছি, নজেলে তেল লাগিয়ে আমি এখানে ডোনাটসে শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে ডোনাটসগুলো একটু নরম থাকে। সবগুলো বানানোর পর 1 ঘন্টা নরমাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে ভাজার সময় আর ভেঙে যাবে না। ডোনাটসগুলো 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এ পর্যায়ে কোটিং করার জন্য এখানে ব্রেড গাম নিয়েছি। এখন সব ডোনাটসগুলো ব্রেড গামে কোটিং করে নিচ্ছি। সবগুলো চিকেন ডোনাটস কোটিং করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সবগুলো ডোনাটস লালচে করে ভেজে নিব। লো ফ্লেমে 2 পাশেই লালচে করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার উঠিয়ে পরিবেশন করে নিচ্ছি। সহজ রেসিপিতে চিকেন ডোনাটস তৈরি করে দেখিয়েছি। আশা করছি ভালো লেগেছে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।